তো সবাইকে আমার শুভ বিজয়ের প্রীতির শুভেচ্ছা ভালোবাসা। আচ্ছা দাদা, আপনার নামটা একটু প্লিজ বলুন। আপনার নামটা? আচ্ছা, উনি নাম বলতে চান না, বাট উনি খুশি করে কিছু গিফট করেছেন, তো ওনার জন্য প্লিজ একটু জোর করে হাততালি হয়ে যাবে। থ্যাংক ইউ সো মাচ।
আপনারা এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আর পুজো খুব ভালোভাবে কাটান। এখানে তো দেখছি একজন দাদু ভাই রয়েছেন, প্রণাম নেবেন আমার। তুষার ভাই, চলুন দিদি ভাইরা বা কাকিমারা আপনাদের বলছি, অনুষ্ঠান কেমন লাগছে? আমি এখানে যারা হাততালি মারছেন আমি কাউকে দেখতে পাচ্ছি না। থ্যাংক ইউ। হ্যাঁ বলুন, কেমন লাগছে? ভালো লাগছে? আপনারা এনজয় করছেন নিজেদেরকে? বাস, গ্রেট ফিল হচ্ছে। থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, আমি বাইরে যে সমস্ত দাদা ভাইরা আছেন বা দিদিরা আছেন, কেমন লাগছে আপনাদের একটু প্লিজ বলুন হাত তুলে। ভালো লাগছে? ভালো লাগেনি? ওকে। আপনার কি ধরনের গান চাই আমি বুঝতে পেরেছি, বাট ওটা শেষের দিকে হবে, এখন নয়। তো চলুন আমরা পরবর্তী গানের দিকে ফিরে আসি। তো শুনিনি মিস্টার রাকেশদার মুখে আরেকটি গান। তো চলুন, আমাদের সূর্য আমাদের একটা গাওয়া গান, আশা করি সবার ভালো লাগবে।